হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অপো রেনো সিরিজের ফোনগুলোতে একটা স্পেশাল ফিচার আছে যেটা হচ্ছে আর্থকোয়াক অ্যালার্ট, অর্থাৎ ভূমিকম্প সতর্কতা। আপনার আশপাশে যদি কোথাও ভূমিকম্প হয় তাহলে আপনি আগে থেকে একটা সতর্ক বার্তা পেয়ে যাবেন। তো এটা চালু করতে হলে আপনাকে কি করতে হবে? প্রথমে সেটিংসে যেতে হবে। ওখানে আপনি সেটিংসে গেলে স্ক্রল করলে পাবেন সেফটি অ্যান্ড এমার্জেন্সি। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করলেই নিচে যেয়ে পাবেন আর্থকোয়াক অ্যালার্ট। এটা জাস্ট আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনি চাইলে এখানে একটা ডেমো দেখতে পারেন যে কিভাবে কি হয় বা ওই অ্যালার্টটা কিভাবে পাবেন আপনি। সেটা হচ্ছে ডেমোতে গেলে দেখতে পাবেন যে এখানে দেখাচ্ছে স্টিমিউলেট ম্যাগনিটিউড 6.1, মানে এটা এত মাত্রার এবং কত দূরে 10.1 কিলোমিটার, 1 মাইল অ্যাওয়ে। এটা আমার থেকে 10.1 মাইল অ্যাওয়ে। এখন আপনি কি করবেন? ড্রপ করলে কিভাবে ড্রপ করবেন, কভার করলে কিসের নিচে কভার করবেন, হোল্ড করলে কিসের নিচে হোল্ড করবেন আপনাকে দেখিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।